সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন একটি ওয়াশিং মেশিন। এই ওয়াশিং মেশিনটি আমার ছোট ভাই আমার আম্মুকে সারপ্রাইজ গিফট দিয়েছে। দেশের করোনা পরিস্থিতির কারণে আম্মু হেল্পিং হ্যান্ড বাদ দিয়ে দিয়েছিল, এখনো পর্যন্ত রাখিনি, যার কারণে আম্মু কাপড় ধোয়ার অনেক কষ্ট হয়। এই জন্য আমার ভাই আম্মুকে এই গিফটটা দিল যেন আম্মুর কষ্ট কম হয়। এমন ইম্পর্টেন্ট একটা জিনিস গিফট দেওয়ার জন্য আমার ভাইকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং মন থেকে দোয়া করছি। আপনারাও সবাই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। কাস্টমার সার্ভিস সেন্টার থেকে এসে ওরা সেট আপ করে দিয়ে গিয়েছিল এবং আম্মুকে বুঝিয়ে দিয়ে গিয়েছিল কিভাবে ইউজ করবে। সেই ভিডিওটা আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি। যদি আপনার সুগন্ধি ইউজ করেন এই পাশে সফটনার একটা জিনিস আছে, কাপড়ের সফটওয়্যার একটা লিকুইড আছে, এটা দিয়ে রাখুন। আচ্ছা, ডিটারজেন্ট হচ্ছে বেশিরভাগ যেহেতু ডিটারজেন্ট তাহলে এটাই দিবেন। আর এখন এই যে প্রথমবার একটু বাতি দিয়ে দিচ্ছি, মেশিনটা সব কিছু নিয়ে যাবে। বন্ধ করে দিলাম, কাপড় দিলাম এখানে, আপনি দেন এই যে একটা লক আছে, দেন তবে এখন কি হবে, এখানে আপনি হাতে দিতে পারেন। এটাকে দিন, এটা প্রথমে এখানে দাঁড়াও না, এই যে এটা খুললাম তাই না, খোলার পর এই যে এখানে খুলে গেছে, এটা লিকুইডে চলে, লিকুইড এখানে দিবেন না, ওখানে জাস্ট লিকুইড ঠিক আছে। আর খোলার জন্য এটা দিয়ে মানে নিচে দিকে খুলে দেই, চাপ দিবেন, এটা নিয়ে ফেলতে হবে। যদি লিকুইড দিবেন আপনি পাউডার ইউজ করেন তাহলে দেওয়া দরকার নেই, পাউডার লিকুইডটা পড়ে যাবে বলে এটা দেওয়া হয়। এটা আর প্রথমে দেন পাউডার দেন, এটা যে পাওয়ার তারপরে আপনি এটা ঘোরান, এটা ঘুরে কোথায় আনবেন, ডেইলি ওয়াশ। তারপরে স্টার্ট দিলে হবে। কাপড় আছে ভিতরে। কাপড় নেই। আচ্ছা, এরপর স্টার্ট দিলেন। এখন যদি বন্ধ করতে চান, এখন ধর কাপড় না, এখন বন্ধ করতে, এখন পাওয়ার দিলাম দেখেন। এই কটন যদি কাপড় থাকে, কটন হবে বেশি মজা লাগবে, কটন। এই পলিস্টার দিয়ে কাপড় আছে না, পলিস্টার দিয়ে কাপড় তেলে সিনথেটিক ডেলিকেটের জন্য এই লাইটটা জ্বলবে। হ্যাঁ হ্যাঁ, এই ডেলিকেট যেটা হচ্ছে সেটা সর্বমূলত আপনি বোঝেন না, ডেলিকেট মানে হচ্ছে যে এক্সপেন্সিভ কাপড় যেগুলো আছে, সিল্কের কাপড়, সিল্কের হালকা কাপড়। না না সিল্কের দামি সিল্ক যেগুলো মানে আপনার বাইরে কাপড় চোপড় আছে না, সেনসিটিভ কাপড় যেগুলো সেনসিটিভ যেগুলো কিন্তু নষ্ট হয়ে যায়, ওই যেটা আমরা যে কোনো কাপড় ওয়াশ করতে পারবেন 15 মিনিটে। সেক্ষেত্রে শর্ত হচ্ছে ড্রামের অর্ধেক কাপড় দিতে হবে, বেশি কাপড় দেওয়া যাবে না। দামের অর্ধেক যদি কাপড় দেন তাহলে 15 মিনিট যে কোনো কাপড়ই ওয়াশ করে দেবেন। আর এই যে ডেইলি ওয়াশ আপনি ড্রাম ভরাই দেন, সমস্যা নাই, মানে পুরোটাই ফিল আপ করে দেন, ডেইলি হচ্ছে রেগুলার ওয়াশ আপনি ইউজ করতে পারেন। এই ক্ষেত্রে আপনার পানি, আমরা কাপড় অনেক ওয়াশ করলে কি পানি গরম করে না, এই ক্ষেত্রে আপনি দেন পানি 40 ডিগ্রি গরম করে। আচ্ছা, মানে যেটা হচ্ছে ডেইলি ওয়াশ। সেক্ষেত্রে একটা জিনিস কি আপনারা দেখেন, এই এখানে একটা জিনিস দেখেন, সেটা দিয়ে আমি টেম্পারেচার বাড়াতে পারবো। এখন যদি আপনি এই মোডটা ইউজ করেন, আপনার 6 থেকে 7 টাকা বিল আসবে এই মোডে। কিন্তু যখন আপনি এটাতে ক্লিক করলে কোথায় আসবে 40 ডিগ্রি বা 60 ডিগ্রি, সেক্ষেত্রে আপনার বিল চলে আসবে 14 টাকার মতো। কারণ হিটারে পানি গরম করে হিটারে গরম পানি, এখানে দিলে কম আসবে। মানে আপনি পানি গরম পানি ঢালতে হবে না, মানে এটা বারবার চাপ দিলে টাচ আচ্ছা এটা টাচ অফ হয়ে যাবে, মানে চাপ দিতে হবে না, জাস্ট টাচ। এই যে এখন কিন্তু অফ হয়ে গেছে, কিন্তু আপনি চাচ্ছেন যে পানি একটু গরম থাক, 40 ডিগ্রি গরম থাকবে, তখন এটা দিলে তখন বিলটা বেশি আসবে। হিটার অন হয়ে যাবে। বিল মানে মান্থলি বিল। সুপার ইকো যেটা যেমন যদি বেশি ময়লা কাপড় হয় তাহলে সুপার ইকো 2 ঘন্টা 21 মিনিট সময় লাগবে। আচ্ছা 2 ঘন্টা এটাতে টাইম দিয়ে দিলে কতক্ষণ লাগবে, এটা অতিরিক্ত হয়। আর ডার্ক গার্মেন্টস যেটা আছে, যে গার্মেন্টসের কাপড় জিন্সের প্যান্ট, বিয়াবাড়ি প্যান্ট আচ্ছা, আছে, সেক্ষেত্রে 1 ঘন্টা 27 মিনিট সময় লাগবে। এটা ডার্ক। কিন্তু আপনি এগুলো সব কাপড় কিন্তু কি ডেইলি ওয়াশ ইউজ করতে পারবেন, এটা অপশন দিতে আপনি আলাদাভাবে ইউজ করতে পারেন, সমস্যা নাই। আর উল জাতীয় কাপড় দেখলে এটা উল বলতে হচ্ছে সোয়েটার টুয়েটার, মানে শীতের হাইজিনিক স্টেম যদি মানে যে কাপড় জীবাণু থাকে সেগুলো হাইজিনিক কিন্তু দেখছেন এটা অটো কিন্তু 60 মানে যে যদি কোনো জীবাণু থাকে অটোমেটিক মরে যায়, পানি গরম আসা মানে পানি গরম থাকবে। আর এই যদি সব সময় যদি আমরা এমনি নরমাল কাপড় ডেইলি ওয়াশ এখানে থাকবে, আপনি তাড়াতাড়ি কাপড় দিতে হবে, তখন আপনি দিবেন যে ডেইলি ওয়াশ, মানে 15 মিনিট, তখন কাপড় কম যখন এই যে এটা 15 মিনিট টাইম, আর ডেইলি ওয়াশ হচ্ছে 1 ঘন্টা 4 মিনিট। আমরা প্রথমে আরেকটা জিনিস দেখেন, EcoDam একটা ক্লিন আছে, EcoDam ক্লিন, এটা প্রতি মাসে একবার ইউজ করবেন, ইউজ করলে কি হবে মেশিনটা ড্রাম, মানে এটা শুধু মেশিন ক্লিন করবে, কাপড় না, পরিষ্কার ভিতরে কোনো কাপড় রাখবে না, জাস্ট ড্রামটা ওটা অটোমেটিক কি অপশনটা কি? ইকো ড্রাম। এই যে আচ্ছা, এটা প্রতি মাসে অবশ্যই একবার করতে হবে।
এটা আমি নরমাল প্রসেসটা আপনাকে বলি 40 বার কাপড় ওয়াশ করার পর একবার এটা করতে হয়। এটা যদি মনে থাকে না সেজন্য আমরা বলি প্রতি মাসে একবার করা যায়। এটা যদি না করেন এটা কি এখানে ঘুরে এখানে আনতে হবে? হ্যাঁ মানে এর মতো তাহলে আমরা কোন একবার যদি আজ শুরু করে দিই বিসমিল্লাহ করে তাহলে আঙ্কেলে শুরু করেন এটা স্টার্ট দিয়ে শুরু হয়ে যাবে। এটা সুইচ এটা ওয়াশে এটা তো পাওয়ার মানে এটা দিয়ে মেশিন স্টার্ট হলো আর ওয়াশের জন্য এটা স্টার্ট মানে রেড দিলে তার মানে পানি পাতা দিয়ে নিচে একসাথে অফ অফ করে দিছি। এটা কিন্তু নরমালি এখন কি হলো বিসমিল্লাহ মানে এখান দিয়ে ঢুকাতে তবে হবে ছোট ট্রাই দরজা। করবেন যে এটা না করার জন্য হ্যাঁ, মানে এটা start- ইমার্জেন্সি হ্যাঁ হ্যাঁ ট্রাই করবেন যে সব কাপড় একসাথে দিয়ে ঢুকে গেলে এটা আস্তে আস্তে মধ্যে এই স্পিডটা হয় শেষ না হ্যাঁ আলহামদুলিল্লাহ কমপ্লিট। মানে ওই কাপড় পানি তো করে তারপর না পানি না, না। কাপড়গুলো নিয়ে যাচ্ছে এবার আপনি শুকাতে দিলে আমি বলবো আমরা আচ্ছা ডেইলি ওয়াশ চিপার এত কষ্ট তার চিপা চাপা লাগবে না। মানে ভালো লাগে এটা টাচ শেষ না তাহলে আমি কাপড়টা নিয়ে নেন এটা খুলতে হবে না এখন রান্নাটা হলো না খুলেন যে তুমি গুলো এটা বন্ধ হয়ে গেছে এই যে কাপড়টা বের করি এখন এখানে তো কারেন্ট তো নাই না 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 এটা ছোট আচ্ছা ছোট একটা নিয়ে যাবে কিনতে পারেন কোনো সমস্যা নেই দুটো হাত তো একসাথে মানে পানি টপ টপ করে পড়বে এরকম অবস্থা ওয়াশিং মেশিনের আনবক্সিং ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্টস করে অবশ্যই জানাবেন এবং আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব বাটন ক্লিক করে দিবেন। আজকের মতো আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।